রাজু রাজু কোথায় তুই কামিং হচ্ছে দুলা ভাই রাজু কোথায় তুই এই যে আমি এখানে রে তোমাদের জন্য কিনেছি কিনেছি শহরের প্রত্যেকটা শোরুম ঘুরে ঘুরে 150 টাকা স্যান্ডেল নষ্ট করে এটা পছন্দ করেছি হ্যাঁ টাকা পেলে কোথায় টাকা টাকা এখানে ফ্যাক্টরি মানে ফ্যাক্টর না দুলা ভাই এখানে ফ্যাক্টর হচ্ছে কে পছন্দ করলো কার জন্য পছন্দ করলো প্রথমে আমি আমার নিজের পরিচয় দিলাম বললাম আমি বিশাল এক দুলা ভাইয়ের ক্ষুদ্র এক শালা তারপর বললাম আমার দুলা ভাই দি গ্রেট আরিফ চৌধুরী নাম শুনেই ওরা ধন্য ধন্য হয়ে গাড়িটা পাঠিয়ে দিল কিন্তু নতুন গাড়ি কেনার কি দরকার ছিল আরে আপা বলে কি তুমি রাত দিন খেটে নিজ হাতে মাজারের জন্য গিলাফ সেলাই করেছো আজ পবিত্র মাজারে নতুন গিলাফ চড়াবে ওরস শুরু হবে নতুন গিলাফ কি পুরান গাড়িতে নেওয়া যায় না যায় না এখন বকবক থামিয়ে ড্রাইভারকে ডাক ড্রাইভার আমি থাকতে ড্রাইভার ওকে ওকে শালো সাহেব এবার চলুন এক মিনিট আমাকে সম্মান দিয়ে কথা বলার জন্য ধন্যবাদ চলুন আপনার ছেলে এখন কেমন আছে লোকমান সাহেব আপনার দোয়ায় ভালো আছে চৌধুরী সাহেব ওয়ালাইকুম আসসালাম আপনার ছেলে পরীক্ষা কেমন হলো আপনার দয়ায় যখন পরীক্ষা দিয়েছে ভালোই হয়েছে রাজু টাকাগুলো ওদেরকে ভাগ করে দাও জি আচ্ছা নাও তুমি নাও আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম খাদেম সাহেব বোর্সের কাজ শুরু করুন দাও মা গিলাপটা বাবার মাজারে চড়িয়ে দি রাজু বাড়ি মাথায় তুলতে হবে নাকি রত্না চায় না মারবে এই যে ভাই আর কোন প্যাসেঞ্জার নামতে বাকি আছে আর কাউকে তো দেখতেছি না আমার দুলা ভাইয়ের বোন কি এই গাড়িতে আসেনি কোনটা আপনার দুলা ভাই বোন কেমনে কমু আরে বেটা এই লাইনে গাড়ি চালাবার আমার দুলা ভাইয়ের বোনকে চেনো না হ্যাঁ আপনার দুলা ভাই রেখেছেনি না রাজু দেয়াদের মতো আমার নাম ধরে ডাকে কে তোমাকে দেখে খুব চেনাচেনা মনে হয় তোমার চোখে কি হয়েছে রাজু আমি স্বপ্না স্বপ্না চশমা খোলো তো আশ্চর্য কথা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি আমরা এই কমাসে তুমি আমাকে চিনতে পারছো না রাজু চিনব কি করে এত বড় লোক গুলা ভাইয়ের বোন এত ছোট কাপড় পরেছ বড় শহরে কি বড় কাপড় পাওয়া যায় না করছো কি লোকজন দেখবে তো আরে লোকজন তো এখনই পরিষ্কার দেখছে পটল পটল ঠ্যাং তার মধ্যে দড়ি দেখো তাতে তোমার কোনো ক্ষতি হচ্ছে না তো কি করে বোঝাই বুঝেছি জানি করে এসেছো পেটে দানা পানি কিছু নাই মাথা ঠিক নাই বাড়ি চলো খাওয়া দাওয়া করো তারপর দেখাবো ঘরে যে আমি তোমাকেই খেয়ে ফেলবো এই দেখাইও এখন জলদি চলো দুলা ভাই আর আব্বা তোমাকে দেখার জন্য ছটফট করছে চলো চলো চলো